সিংহ রাজার বিয়ের বেইজ্জতি আর শিয়ালের গোপন বিয়ে। সিংহ রাজা, শোন সবাই, আজ আমার জীবনের সবচেয়ে বড় দিন। এই দিনটার জন্য আমি কত কি সহ্য করেছি জানো? 7 দিন ধরে আমি নাকি মাংস কম খেয়ে শুধু ফল ফলাদি খেয়েছি, যেন চেহারায় নরম সরম ভাব আসে। রাজা হয়ে আমি কাঁঠাল খেয়েছি। এই চেহারা দেখো, কেউ কি বলবে আমি গতকালও হরিণ শিকার করেছিলাম? আজ আমি ছাগলিকে এমন সাজানো মণ্ডপে আনব, যাতে বাঘ হিংসে করবে, হাতি অবাক হবে, বানর উল্টা ঝুলে ছবি তুলবে। আর সাজপোশাকের কথা বলি, আমার মাথায় যে মুকুট আজ বসবে, তার দাম দিয়ে অর্ধেক জঙ্গল কিনে ফেলা যায়। আয়নার সামনে দাঁড়ালেই আমার নিজেরই বুক ধড়ফড় করছে। আরে, এ আমি নাকি? আজকের পর থেকে আমি আর সিঙ্গেল নই, আমি হব কাপল গোল এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর। হা হা হা। বানর মহারাজ, আপনি শুধু কাপল গোল না, আজ থেকে মাংস খাওয়া বন্ধ করলে হবেন ভেজিটেরিয়ান গোল। শেয়াল, আহারে, এই রাজকীয় শোভাযাত্রা দেখে আমার তো মনে হচ্ছে এ যেন বিয়ের না, সিনেমার শুটিং চলছে। সামনের দিকে সিংহ রাজা, গায়ে সোনার জহরতের ঝিলিক, পেছনে হাতি ঢোল বাজাচ্ছে, বাঘ সুর মিলাচ্ছে, বানর নাচছে, আর আমি তো শুধু হেসে যাচ্ছি। কিন্তু রাজার চোখে দেখি শুধু ছাগলির ছবি। আমি বলি রাজা, সাবধান। ভালোবাসা এমন এক জিনিস, যত সাজগোজি করো, যদি পাত্রী হাওয়া হয়ে যায়, সব সাজপোশাক হয়ে যাবে শোকপোশাক। আমি জানি, রাজা আমাকে শত্রু ভাবে আমি শুধু বিদ্রূপ করি, কিন্তু আসলে আমি তো সত্যি বলি। একবার প্রেমে ধাক্কা খেলে, সিংহও কিন্তু বিড়ালের মতো গোড়গোড় করে কাঁদে। সিংহ, শেয়াল, তুই মুখ বন্ধ রাখো। তুই তোর জীবনে কোনোদিন প্রেম করিসনি। শেয়াল, প্রেম না করলেও ধোঁকা খাওয়ার গল্প আমি কম শুনিনি। বানর, আহা, এই যে এসে গেছি মণ্ডপে, কিন্তু দাঁড়াও দাঁড়াও, এই কেমন গন্ধ? এ তো ফুলের গন্ধ না, এটা তো গাধার গন্ধ। আরে, ছাগলি কই? ওহ মাই গড! মহারাজ, খবরটা যদি ধীরে ধীরে বলি, ছাগলি নাকি গাধার সাথে পালিয়েছে। বিশ্বাস করেন, মানে রাজকীয় বরের সাথে বিয়ে না করে, ছাগলি গাধার সাথে পালালো। এটা তো একেবারে সিনেমার চূড়ান্ত টুইস্ট। আমার মনে হচ্ছে ছাগলি শেষমেশ বলেছে, আমি চাই একজন যে গান গাইবে, কবিতা শোনাবে, আর গাজর শেয়ার করবে। রাজা, আপনার গর্জন হয়তো ওর জন্য বেশি হয়ে গেছে। সিংহ, চুপ কর, এই বেইজ্জতির দিনটাকে আমি কালো দিবস ঘোষণা করব। সিংহ রাজা, আজ থেকে বনে কারো বিয়ে হবে না। আমি বলছি, না মানে না। সবাই অবিবাহিত থাকবে, যেমন আমি আছি। আমার বেইজ্জতি হয়েছে, তাই সবাই এই যন্ত্রণা ভোগ করবে। তোমরা ভাবছ, প্রেম নাকি শুধু পাখি ফুলের খেলা? না, প্রেম মানে হলো, তুমি সাজগোজ করবে, খরচ করবে, তারপর পাত্রী পালাবে। আরে, আমি তো মেনে নিতে পারি না। ছাগলি যদি আমার না হয়, তাহলে কারো পাত্রী কারো হবে না। এটাই আমার আইন, এটাই আমার জঙ্গলের নিয়ম। বাঘ, মহারাজ, আপনি না থাকলে এই জঙ্গলও রোমান্টিক জঙ্গল থাকত না। শেয়াল, হে হে হে, রাজা বিয়ে বন্ধ করলেই কি? প্রেম তো লুকিয়ে আসে, বিয়ে তো চুপিসারে হয়। আমি শেয়াল, আমার মাথায় হাজার কৌশল। আমি গোপনে পাত্রী ঠিক করলাম, আম, কাঁঠাল, কলা দিয়ে ভোজের আয়োজন করলাম, কারো চোখে পড়ার আগেই বিয়ে সারলাম। রাজা জানতে পারলে রাগে লেজ কামড়াবে। কিন্তু আমি বলি, জীবনে একটা সময় আসে যখন কারো গর্জন তোমাকে থামাতে পারে না, তখন তুমি নিজের সুখ খুঁজে নাও। বানর, শেয়াল ভাই, রাজা জানলে কিন্তু আপনাকে মুকুটের বদলে বেলচা দিয়ে আঘাত করবে। সিংহ রাজা, এই যে, কার সাহস হলো আমার জঙ্গলের আইন ভাঙার? আমি বলেছি, কোনো বিয়ে হবে না। তাও সবাই গোপনে বিয়ে করছে। বাঘ, হাতি, বানর, সবাই। আরে, আমার কি এতই কম ভয় লাগে?
আমি সিংহ রাজা, আমি গর্জালে পাতা কাঁপে, নদী থেমে যায়। কিন্তু আজ দেখছি, আমার কথা পাত্তাই দিচ্ছে না। শেয়াল, তুইও বিয়ে করেছিস? তুই তো বলেছিলি, তুই সারা জীবন ফ্রি থাকতে চাস। শেয়াল, মহারাজ, ফ্রি থাকতে গিয়ে তো একলা শিকার ভাগ করতে হয়, দুইজন মিলে শিকার করলে লাভ বেশি। সিংহ রাজা, সবাই বিয়ে করল, শুধু আমি পারলাম না। ছাগলিকে আমি এত ভালোবাসতাম, তার জন্য আমি রাজকীয় গর্জন কমিয়ে দিয়েছিলাম, খাবারে মাংসের বদলে সালাদ রেখেছিলাম। তাও সে আমাকে ছেড়ে গাধার সাথে গেল। আমি কি কম সুদর্শন? আমার কি কম ক্ষমতা? নাকি আমার গর্জন সত্যিই বেশি হয়ে গেল? আহা, প্রেম বড়ই জটিল জিনিস, গর্জন দিয়ে যে জঙ্গল কাঁপানো যায়, সে দিয়ে মন জয় করা যায় না। বানর, মহারাজ, আসল কারণ হল, গাধা নাকি গান গাইতে জানে, আর আপনি তো শুধু গর্জন করেন। সবাই হেসে লুটোপুটি খায়, আর বলে, তোরা মর, আমি কাঁদি।